কিছু কিছু রিংটোনের শব্দটা শুনলে অনেক কষ্ট লাগে, নিজের কাছে অনেক কষ্ট লাগে যে এই রিংটোনটা আমার কাছে নেই। হয়তো আপনার হাতে যেই স্মার্টফোনটা রয়েছে ওই স্মার্টফোনের রিংটোনগুলো আপনার কাছে ভালো লাগে না। মন খারাপের কোনো কিছুই নেই। আজকে আপনাদের জন্য বিশ্বের সেরা সেরা কতগুলো রিংটোন নিয়ে চলে আসলাম। আপনার হাতে ফোনটা যতই নর্মাল হোক, আপনার ফোনে যদি এই রিংটোনগুলো বাজে তাহলে যে কেউ শুনলে তার গা জ্বলবে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা স্পেশাল একটা ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন বিশ্বের সেরা সেরা রোমান্টিক রিংটোনগুলো কোথা থেকে কালেক্ট করতে হয়। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো খুবই সহজভাবে। আপনি চাইলে এখান থেকেও আপনি রোমান্টিক রিংটোনগুলো কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি লম্বা করব না। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে রোমান্টিক রিংটোনগুলো কোথা থেকে কালেক্ট করতে হয়। তো ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে পরবর্তীতে ভিডিওটা আপনার কাছে পৌঁছায়। তো চলুন শুরু করি, লেটস গো স্টার্ট। তো ভিউয়ার্স, বিশ্বের সেরা সেরা রিংটোনগুলো কালেক্ট করার জন্য আমি অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে নিচে যে দেখতে পাচ্ছেন রিংটোনস, এই রিংটোনসে টাচ করবেন। টাচ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে টাচ করে দেবেন। টাচ করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ রোমান্টিক রিংটোন টু অ্যাক্সেস, মানে এটা আপনি অ্যালাউ করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম। এই যে এখান থেকে অ্যালাউ করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন পারমিশন চাচ্ছে, এখান থেকে পারমিশন করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে বিশ্বের সেরা সেরা রিংটোনস গুলা যে অ্যাপসটা, এই অ্যাপসটা কিভাবে কোথা থেকে ডাউনলোড করবেন তা আমি ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, এখান থেকে ওকে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশ্বের সেরা সেরা রিংটোনস গুলো এখানে চলে আসছে। এই যে দেখেন এখানে ক্লাসিক এগুলা রিংটোনস, তারপরে যে এখানে স্যাড রিংটোনস আছে, সুইট রিংটোনস আছে, শর্ট রিংটোনস আছে এবং কি নিউ রিংটোনস আছে, যেটা আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো ভিউয়ার্স, আপনার যদি ইন্টারনেট কানেকশন থাকে এখান থেকে বিশ্বের সেরা সেরা রিংটোনসগুলো খুবই ইজিলি ভাবে অটোমেটিক আপনার এই সাইডে চলে আসবে, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ক্লাসিক যে অপশনটা, এই ক্লাসিক অপশনে টাচ করার পরে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন রোমান্টিক রিং। এই যে আমি একটু প্লে করি, এটা আমার কপিরাইটের সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি অফ করে দিলাম। তো ভিউয়ার্স, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই রিংটোনগুলো খুবই সুইট রিংটোন এবং খুবই স্পেশাল রিংটোন। বিশ্বের সেরা সেরা এই রিংটোনসগুলো আপনি খুব সহজে আপনি আপনার কল সেটিংসে সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিভাবে আপনি এইগুলা আপনার ফোনে রিংটোনস হিসাবে সেট করবেন তা হচ্ছে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে 3 ডট যে একটা আইকন রয়েছে, এই 3 ডট আইকনে টাচ করবেন। টাচ করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ভিউয়ার্স, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এখানে রিংটোনস আছে, অ্যালার্ম আছে, নোটিফিকেশন আছে, কন্ট্যাক্ট আছে, শেয়ার আছে, সবগুলা চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কন্ট্যাক্ট যে অপশনটা, এই কন্ট্যাক্টটা হচ্ছে এরকম যে আপনার সেভ নাম্বারে আলাদা আলাদা ভাবে আপনি চাইলে রিংটোন সেট করতে পারবেন। যে মনে করেন এই জনে কল দিলে এই নাম্বারে এই টোনটা সেট করলাম, অন্যজনে আবার অন্য নাম্বার সেভ করবো, অন্য টোনসটা সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আবার এখানে নোটিফিকেশন আসলে এটাতে টাচ করলে নোটিফিকেশন সেট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রিংটোনসটা, এটাতে যদি আমি টাচ করি এই দেখুন নিচে দেখবেন অটোমেটিক এই যে এখানে দেখবেন সেভ হয়ে যাবে। আমি এটাতে টাচ করার পরে এই যে দেখুন আমি এখন এটাতে টাচ করলাম রিংটোনস। এই যে এখানে পারমিশন চাচ্ছে, এখানে আপনি ওকেতে টাচ করে দেবেন। টাচ করার পর ওকেতে টাচ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ, এই যে এটা আপনি অ্যালাউ করে দিবেন। এই যে অ্যালাউ করে দিলাম, দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। তো ভিউয়ার্স, এই যে এখন যে রিংটোনসটা আছে এই রিংটোনসে যদি আমি টাচ করি দেখবেন এখানে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে এখানে আমি টাচ করলাম, এই যে দেখতে পাচ্ছেন সেট সাকসেসফুল সফট লাভ ইজ রিংটোন। তো ভিউয়ার্স, খুবই ইজিলি ভাবে ডাউনলোডও করতে হয় না, জাস্ট টাচ করলাম আর অটোমেটিক ভাবে রিংটোন সেট হয়ে গেল। তো ভিউয়ার্স, তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে
আর যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো ভিউয়ার্স, এই অ্যাপসটা কিভাবে কোথা থেকে ডাউনলোড করব তা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ বক্সে সার্চ করব রোমান্টিক। এই যে দেখতে পাচ্ছেন রোমান্টিক রিংটোনস, এটা টাচ করলে এই যে দেখতে পাচ্ছেন লোগোটা দেখে রাখেন অ্যাপসের। এই রোমান্টিক রিংটোনসটা যদি লিখেন তাহলে এটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোগো হচ্ছে এটা, তারপরে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। তো তাহলে শেষ করছি আজকের জন্য, আবার দেখা হবে।